এটা হলো আইকেল IK20 ওয়াট ওয়্যারলেস সাউন্ডবার। আর এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন আইকেল i20 এই সাউন্ডবারটির সম্পূর্ণ আনবক্সিং, রিভিউ এবং এই সাউন্ডবার সম্পর্কিত সমস্ত ইনফরমেশন। তো এই সাউন্ডবারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন আইকেল এবং মডেল নাম্বার পাচ্ছেন IK20 ওয়াট ওয়্যারলেস সাউন্ডবার। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস, ইনফরমেশন এবং স্পেসিফিকেশনস, তা আপনারা একবার চেক করে নিতে পারেন। বক্সে আপনারা এমআরপি পাবেন 2999 রুপিস, বাট আমি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 1499 রুপিসে, অর্থাৎ মাত্র 1499 টাকায়। তো এরপর আমি সাউন্ড বক্সটি আনবক্স করছি। তো এরকম একটা প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা সাউন্ডবারটিকে দেখতে পাবেন এবং একদম প্রথমেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাউন্ডবার, একটি নর্মাল চার্জিং কেবল 5 ভোল্টের এবং এখানে আপনারা পাচ্ছেন একটি অক্স কেবল। তো এই কেবলগুলির কোয়ালিটির কথা যদি বলা যায় তো আইকেলের স্পিকারটির কেবলগুলি আপনারা মিডিয়াম কোয়ালিটির সঙ্গে পাবেন। তো এই কেবলগুলি ছাড়া বক্সের মধ্যে আপনারা পাবেন একটি ইউজার ম্যানুয়াল। তো এরপর আমি স্পিকারটি প্যাকেট থেকে ওপেন করছি। তো ফ্রেন্ডস, হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ আইকেল IK20 20 ওয়াট ওয়্যারলেস সাউন্ডবার। তো এই সাউন্ডবারটি হাতে নেওয়ার পর আমার মুখ দিয়ে একটাই শব্দ বার হচ্ছে, সেটা হলো ওয়াও, জাস্ট ওয়াও। কারণ সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই কম্প্যাক্ট। তো যাই হোক, বিল্ড কোয়ালিটি দেখলে হবে না, তো দেখতে হবে সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো সেটা জানার জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এবার দেখে নেওয়া যাক সাউন্ডবারটির ফিজিক্যাল ওভারভিউ। তো সাউন্ডবারটির একদম ফ্রন্ট আপনারা পাচ্ছেন একটা ডিজাইন, এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং সিঙ্গেল সাব উফারের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন মেটালিক গ্রিল প্রোটেকশন। এছাড়া এই সাউন্ডবারটির ফন্টে কিন্তু আপনারা কোনো কোম্পানির লোগো পাচ্ছেন না। তো এই সাউন্ডবারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 5টা বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন অর্থাৎ অন অফ বাটন। এরপর আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। এরপর আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। এরপর আপনারা পাচ্ছেন প্লে এবং পজ বাটন, অর্থাৎ এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় সাউন্ডবারটিকে প্লে এবং পজ করতে পারবেন। এবং সব শেষে আপনারা পাচ্ছেন একটি মোড বাটন। তো এই মোড বাটনটির মাধ্যমে স্পিকারটির ব্লুটুথ মোড, FM মোড, অক্স মোড বা USB মোড, এই মোডগুলিকে আপনারা চেঞ্জ করে ইউজ করতে পারেন। তো এই সাউন্ডবারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন অক্স পোর্ট, থাকছে USB পোর্ট, মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন। থাকছে 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং পাচ্ছেন একটি চার্জিং LED ইন্ডিকেটর। এবং এই সাউন্ডবারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। তো এই সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে দেখতে পাবেন। তো এই সাউন্ডবারটি আপনারা পাবেন সম্পূর্ণই রাবার ফিনিশের সঙ্গে এবং হার্ড প্লাস্টিকের তৈরি। তো রাবার ফিনিশ হওয়ার জন্য কিন্তু সাউন্ডবারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে। এছাড়া সাউন্ডবারটি পাবেন একদম আপনারা রাউন্ড শেপের সঙ্গে। তো শেপটা কিন্তু আপনারা দেখছেন যথেষ্ট গ্রেট এবং ইউনিক একটা শেপের সঙ্গে কিন্তু আপনারা আইকেল i20 এই সাউন্ডবারটিকে দেখতে পাবেন। এবং এই সাউন্ডবারটির পোর্টেবিলিটির কথা যদি বলা যায় তো একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে দেখতে পাবেন। এবং পোর্টেবল হওয়ার জন্য কিন্তু আপনারা খুব সহজে সাউন্ডবারটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। এবং ওয়েটের কথা যদি বলা যায় তো অ্যারাউন্ড 1 কেজির কমে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে দেখতে পাবেন। এবং এই সাউন্ডবারটিকে একটি ওয়ান হ্যান্ডেড সাউন্ডবার বললে ভুল বলা হবে না, কারণ সাউন্ডবারটি একদমই পোর্টেবল এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই ওয়ান হ্যান্ডেড একটি সাউন্ডবার। তো এই সাউন্ডবারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায় তো আপনারা এই সাউন্ডবারটিতে আউটপুট পাওয়ার পাবেন 20 ওয়াট, অর্থাৎ এটি একটি 20 ওয়াটের সাউন্ডবার। এই সাউন্ডবারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0, ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাচ্ছেন সাউন্ডবারটিতে 10 মিটার। সাউন্ডবারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাবেন 2400 mAh এর, অর্থাৎ 2400 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই সাউন্ডবারটিতে পেয়ে যাচ্ছেন। এই সাউন্ডবারটির চার্জিং টাইম আপনারা পাবেন 3 থেকে 3.5 ঘন্টা এবং প্লেব্যাক টাইম আপনারা এই সাউন্ডবারটির পাবেন 5 থেকে 5.5 ঘন্টা অ্যাট 50% ভলিউমে। তো আপনারা যদি 50% ভলিউম দিয়ে সাউন্ডবারটিকে ইউজ করেন তবে কিন্তু 5 থেকে 5.5 ঘন্টার মধ্যে আপনারা সাউন্ডবারটিতে প্লেব্যাক টাইম পাবেন। এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার 52 mm এর সঙ্গে, অর্থাৎ স্পিকার দুটিতে আপনারা ডাইভার্স সাইজ পাচ্ছেন 52 mm এর সঙ্গে। এছাড়া এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন মুভি এবং মিউজিক মোড। এবং এই সাউন্ডবারটিতে আপনারা পেতে চলেছেন সিনেমাটিক সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন মাল্টিপল মোডের সুবিধা। তো সাউন্ডবারটিতে আপনারা পাবেন ব্লুটুথ মোড, FM মোড, অক্স মোড, USB মোড এবং TF কার্ড মোড। তো এই সাউন্ডবারটির পাওয়ার অন করার জন্য একদম টপে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার বাটন।
তো আমার কাছে একটু স্লো বলে মনে হলো। তো যাই হোক 3-4 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা সাউন্ড বারটি অন করতে পারবেন এবং অন করার পর একদম টপে আপনারা যে বাটন বারটা দেখছেন, তো এই বাটন বারে পাবেন আপনারা একটি এলইডি লাইট, অর্থাৎ প্রত্যেকটি বাটনের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন একটি হোয়াইট কালারের এলইডি লাইট। তো এরপর আমি এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভাবছেন সাবস্ক্রাইব করবেন কিনা, তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউয়ের ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি সাউন্ড বারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর সাউন্ড বারটির ডিভাইস নেম আপনারা পাবেন D12 এর সঙ্গে এবং এই সাউন্ড বারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। সো লেটস প্লে। Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend. তো এটা হলো KALL IK20 ওয়াট ওয়্যারলেস সাউন্ড বার। তো এই সাউন্ড বারটির আমি সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে কিন্তু এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতেই কিন্তু সমানভাবে লাউড এবং ক্লিয়ারের সঙ্গে এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটিকে শুনতে পেয়েছি। এছাড়া এই সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন সিনেমাটিক সাউন্ড কোয়ালিটি, সঙ্গে পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের সঙ্গে। তো সত্যি আমার কাছে সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ডিসেন্ট বলে মনে হয়েছে, কারণ আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। তো সাউন্ড কোয়ালিটিকে নিয়ে আমার বলার কিছুই নেই, যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা KALL IK20 এই সাউন্ড বারটিকে দেখতে পাবেন। তো সাউন্ড কোয়ালিটিকে বাদ দিয়ে এই সাউন্ড বারটির বিল্ড কোয়ালিটি কথা দিয়ে বলা যায়, তো যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা KALL IK20 এই সাউন্ড বারটিকে দেখতে পাবেন। তো টোটালি আপনারা রাবারের ফিনিশের সঙ্গে এই সাউন্ড বারটিকে পাবেন এবং আপনারা পাবেন একদম পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো এই সাউন্ড বারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি প্রত্যেকটি জিনিস কিন্তু আমার যথেষ্টই বেটার বলে মনে হয়েছে। তো এই সাউন্ড বারটির চার্জিং টাইম এবং প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায়, তো আরেকটু আপডেটেড হলে আমার মনে হয় আরেকটু বেটার হতো। তো যাই হোক, সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সব কিছু দিয়ে কিন্তু KALL IK20 এই সাউন্ড বারটি একটি যথেষ্ট ভ্যালু ফর মানি সাউন্ড বার। কারণ আপনারা অ্যামাজন এবং ফ্লিপকার্টে এই সাউন্ড বারটি পারচেস করতে পারবেন মাত্র 1499 টাকাতে। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার বলে আমার মনে হয়েছে। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি আপনারা কিন্তু এই সাউন্ড বারটি পারচেস করতে পারেন, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।